আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো একটা জিএমসি, যেটা মরুভূমির রাজা বলে। 4 অয়েল নতুন নতুন ভার্সন। দেখেন সবগুলোই সুইচের উপরে সিস্টেম। ফাংশন, এত ফাংশন, এখানে ফাংশনের অভাব নাই। সবগুলো সুইচের উপরে কন্ট্রোল। দেখেন সাইজ, যত মোটা মানুষ হলেও কমফোর্টেবল করে বসতে পারবে। সিট একদম বড়, ড্রাইভারের সিট, পিছনের সিট, গাড়ির ভিতরে যেটা স্পেস আছে স্পেসটা বড় হয়। X31 জিএমসি। এটা একটু ওসল, সেজন্য যে ক্যামেরা, ডবল ক্যামেরা দুইটা। এটা আবার সিঁড়ির মতো হয়ে যায়, দুইটা সিঁড়ির মতো। বাস এটা নামলে দুইটা ডবল সিঁড়ি। আর উপরে এটা যেটা ডাকনা আছে ওইটাও সুইচের উপরে। আর পিছনের দিকে একটা আছে ক্যামেরা। সব মিলিয়ে ক্যামেরা 2টা, 3টা, 4, 5, 6টা ক্যামেরা আছে। তো দেখেন, এটা মডেল 2021 মডেল। V8 জিএমসি। এই যে নিচে দেখেন, নিচে এই যে নিচে এটা এটা হচ্ছে ওই জঙ্গলের মধ্যে, যে সময় জঙ্গল বলে এখানে, এরা ওই মরুভূমি আর কি। মরুভূমিতে যে কোনো সময় দেখা যায় গাড়ি আটকে যায়, অনেকজনের গাড়ি আটকে যায়। তো এটা দিয়ে এদের কাছে বেল্ট আছে, বেল্ট, বড় বড় বেল্ট আছে। ও বেল্ট দিয়ে লাগাইয়ে, এখানে আনটা দিয়ে বেল্ট লাগাইয়ে গাড়ি দিয়ে ঠানে তুলে ফেলাই। তো এটা দিয়ে মনে করো অনেকটা উঠাতে পারবে, যার কারণে এটা ওগুলো থাকে গাড়িতে। তো পিছনেও থাকে, অনেকে সামনেও থাকে। তো আজকে এটা দেখালাম আপনাদেরকে। এটা আমি চালাই, যেটা গাড়ি, যে গাড়ি দেখেন পিছন থেকে কীরকম সুন্দর ব্ল্যাক, খুব সুন্দর শেপ গাড়ি। গাড়ির সাইজটাও একটু বড়। এটা আমার যেটা চালাই ল্যান্ড ক্লোজার, সেটা বড় একটু সাইজ। পিছনে দেখেন, পিছনেও বড় সিট, 3জন বসলে একদম ফ্রিভাবে ইজিভাবে বসে যায়। ঠিক আছে, ভালো থাকেন সবাই। পরে আপনাদেরকে দেখাবো এই গাড়ির লেক্সাস, ওইটার ভিতরে দেখাবো আপনাদেরকে, পুরো ডিটেলস দেখাবো। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।